হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এখানে আমি ভাবছিলাম যে প্রতিদিনই তো সময় নষ্ট করি, আজ কীভাবে সময় নষ্ট করা যায়। ভাবতে ভাবতে আকাশের দিকে তাকালাম। আজকের দিনটা খুবই সুন্দর ছিল। আকাশের দিকে তাকিয়ে সব কষ্ট, সব ডিপ্রেশন যেন চলে গেল। তারপর এক কাপ চা খেলাম, আইডিয়া এসে গেল। তারপর হুটহাট করে কুলাউড়া চলে গেলাম একটু দরকারে। প্রথমে গিয়েছিলাম বালিকা স্কুলে। আসলে বালিকা স্কুলটার মাঠটা আমার এত ভালো লাগে কি বলবো। তারপর এগুলাকে কি বলে, কটন ক্যান্ডি, তো এগুলো আসলে আমি খাই না যদিও, কিন্তু আমি আমার সানায়ের জন্য কিনলাম। তারপরে গেলাম আমরা ফুচকা, সুমন ফুচকা হাউসে। তারপর ফুচকা খেলাম। তো আজকের দিনটা ভাবেই কেটে গেল। বাড়িতে এসে ঘুম দিলাম। তো সবাই ভালো থাকবে।